পৃথিবীর অন্যতম উচ্চতম স্থাপিত ৩৪৩ মিটার উচ্চতার ব্রিজ মিলাও ভায়াডাক্ট, যা প্যারিসের আইফেল টাওয়ারের চেয়ে উঁচু। ইঞ্জিনিয়াররা যখন এই বিশাল পিলারগুলো নির্মাণ করছিলেন তখন তারা জীবন ঝুঁকি নিয়েছিলেন, কিন্তু আসল বিপজ্জনক চ্যালেঞ্জ তখনও আসেনি। সবচেয়ে বড় ধাক্কাটা ছিল এই আকাশছোঁয়া পিলারগুলোকে একে অপরের সঙ্গে যুক্ত করবে কিভাবে। অনেকে ভাবতে পারেন অন্য সব ব্রিজের মতো তো সেকশন দিলেই হবে, কিন্তু না। ৩৪৩ মিটার উচ্চতার সেকশন বসানো কোনো সাধারণ কাজ নয়। এখানে সামনে একটি পুল মানেই পুরো কাঠামো ধসে পড়া ঝুঁকি। ফ্রান্স দক্ষিণে ট্রান নদীর উপর দাঁড়িয়ে থাকা এই ব্রিজটি পৃথিবীর সর্বোচ্চ সেতুগুলোর মধ্যে ১ নম্বরে। ভূমি থেকে ১১২৫ ফুট উঁচু এই সেতুটি ২০০৪ সালে সম্পন্ন হয়, যার ব্যয় ছিল ৩৯৪ মিলিয়ন ইউরো। এটি আধুনিক প্রকৌশলের এক বিস্ময়। এর ডিজাইন করেছিলেন বিশ্ববিখ্যাত স্থাপিত নরমান ফস্টার, যিনি এমন এক কাঠামো তৈরি করেছিলেন যা দেখতে প্রজাপতির মতো হালকা, অথচ ধারণ ক্ষমতা হাজার হাজার টন ও প্রচণ্ড বাতাসের জোড়া হওয়ার চাপ পর্যন্ত সহ্য করতে পারে। এই ব্রিজের রোড সেকশনগুলো ছিল এক একটা প্রকৌশল চ্যালেঞ্জ। প্রতিটি সেকশন ওজন ছিল প্রায় ২৫ লোকোমোটিভ ইঞ্জিনের সমান, মোটামুটি ৩,০০০ টনের কাছাকাছি। এমন ৮টি সেকশন বসানো হতো পিলারের উপর, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো আরেকটি কঠিন বাস্তবতার। তখন এমন কোনো ক্রেনে তৈরি হয়নি যা হাজার হাজার টনের এই সেকশনগুলো ৮০০ ফুট উঁচু তুলতে পারত। ভাবুন তো, যদি ক্রেন দিয়ে রোড সেকশনগুলোকে উপরে তোলার চেষ্টা করা হতো তাহলে কি হতো? তাহলে ওই আকাশছোঁয়া পিলারগুলো সহজে ভেতর দিকে বেঁকে পড়তো, কারণ যত উঁচু পিলার ঠিক ততটাই নিচের অংশ দুর্বল হয়ে থাকে। আর এত বিশাল চাপ সইতে না পেরে পুরো কাঠামো ধসে যাওয়ার ঝুঁকি তৈরি হতো। এই সমস্যাটা ইঞ্জিনিয়ারদের কাছে ছিল সত্যিকারের এক দুঃস্বপ্নের মতো। শুধু প্রকৌশলগত ঝুঁকি নয়, নির্মাণের দেরি হলে প্রতিদিন $৩০,০০০ জরিমানা গুনতে হতো। আর নির্মাণ সাইট ছিল পাহাড়ি এলাকায়, যেখানে ১৩০ কিলোমিটার বেগে জোড়ো হাওয়া বইত, সঙ্গে ছিল ভূমিধসের ঝুঁকিও। তার উপর প্রকল্পের ডেডলাইন ছিল মাত্র ৪ বছর। এখন প্রশ্ন হচ্ছে, এই এত বিশাল সমস্যা ও ঝুঁকি সত্ত্বেও কেন এই প্রকল্পটি তৈরি করা প্রয়োজন ছিল? এর উত্তর লুকিয়ে আছে ১৯৮০ দশকের প্রচণ্ড মৌসুমে ফ্রান্সের ট্রাফিক দুঃস্বপ্নে। সে সময়ে ফ্রান্স থেকে স্পেনগামী পর্যটকদের দল পরিণত হয়েছিল ফরাসি সরকারের জন্য এক বিশাল মাথা ব্যথায়। দেশের অনেক শহর রূপ নেয় তীব্র যানজটে রাখা হয়। এর মধ্যে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হতো মিলাও শহরকে, কারণ এই শহরটি ছিল ১৫০০ ফুট গভীর এক উপত্যকার মাঝখানে। উত্তর ফ্রান্স থেকে আসা গাড়িগুলোকে প্রথমে আঁকা বাঁকা তিরিং বিরিং পথ ধরে নিচে নামতে হতো, তারপর আবার পাহাড় বেয়ে উপর দিকে উঠতে হতো। এই দীর্ঘ ও কষ্টসাধ্য যাত্রায় ঘন্টার পর ঘন্টা চলে যেত, আর মিলাও শহরে পৌঁছে অতিরিক্ত ৬ ঘন্টা ট্রাফিক জ্যামে নষ্ট হতো। এই ভয়াবহ পরিস্থিতি দূর করতে ফরাসি সরকার প্যারিস থেকে স্পেন পর্যন্ত একটি মোটরওয়ে নির্মাণের সিদ্ধান্ত নেন। প্যারিস থেকে মিলাও পর্যন্ত কাজ নির্বিঘ্ন হলেও সামনে পথটি ডেড এন্ড হয়ে দাঁড়ায়, কারণ সামনে ছিল ১৫০০ ফুট উঁচু পাহাড় আর মাঝখানে বয়ে চলা ট্রান নদী। এই সমস্যার সমাধানের জন্য ১৪ ডিসেম্বর ২০০১ সালে শুরু হয় বিশ্বের অন্যতম সাহসী প্রকৌশল প্রকল্প মিলাও ভায়াডাক্ট। কিন্তু ব্রিজের নকশা থেকে নির্মাণ পর্যন্ত ইঞ্জিনিয়ারদের সামনে ৩টি দুঃসাহস চ্যালেঞ্জ ছিল। প্রথম চ্যালেঞ্জটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ পিলার তৈরি করতে হবে, তাও পাহাড়ের চরম ঢালু ও অসমান ভূমির উপর। ৩৪,০০০ টন ওজনের ৪ লেনের হাইওয়েটি নিখুঁতভাবে সেই আকাশছোঁয়া পিলারের উপর স্থাপন করতে হবে। সবশেষে বসাতে হবে বিশাল ইস্পাতের টাওয়ার বা পাইলন, তার প্রতিটি ওজন একটি এয়ারবাস A318 বিমানের দ্বিগুণ। এইসব কাজ হচ্ছিল হাজার হাজার ফুট উচ্চতায়, যেখান থেকে নিচে তাকালে শুধু মেঘ ছাড়া আর কিছু দেখা যেত না। সামনে একটি বুলও প্রাণঘাতী হতে পারত। তার উপর ছিল ১৩০ কিলোমিটার বেগে জোড়ো হাওয়া আর পাহাড়ের অঞ্চলে ভূমিধসের ঝুঁকি। এই সব কিছু ঝুঁকি এড়াতে ব্যবহৃত হয়েছিল ১,২৭,০০০ ঘন মিটার কংক্রিট, ১৯,০০০ টন স্টিল এবং ৫,০০০ টন প্রিস্টোভ কেবল। নির্মাণ কর্তৃপক্ষ দাবি করেছিল এই সেতুর আয়ু কমপক্ষে ১২০ বছর হবে। ২০০১ সালের ডিসেম্বরের প্রথম পাথর স্থাপন ২ সপ্তাহ পরেই শুরু হয় মাটির নিচে লড়াই। শ্রমিকরা করতে থাকে গভীর গর্ত,
প্রতিটি পিলার টিকিয়ে রাখতে লাগে 4টি বিশাল কংক্রিট ফাইলিং। প্রতিটি গর্ত ছিল 15 মিটার গভীর ও 5 মিটার চওড়া, যেন মাটির নিচে কোনো অদৃশ্য দানবের মেরুদণ্ড তৈরি হচ্ছে। এরপর উপরে ডালা হয় 20,000 ঘনমিটার কংক্রিটের বিশাল ফুটিং, যা পুরো কাঠামোকেই দেয় অটল শক্তি। 2002 সালে মার্চ মাসে পাইলনগুলো মাটির বাইরে উঠে আসে। এরপর নির্মাণের গতি দ্রুত বাড়তে থাকে। স্লাইডিং শাটারিং পদ্ধতির মাধ্যমে প্রতিটি 3 দিনেই একটি পিলার উচ্চতা 4 মিটার করে বাড়ানো হতো। এই সেতুটি ফ্রান্সের এভিয়ন বিভাগে অবস্থিত। এর আগে এর অবস্থা ছিল করুণ। জুলাই আগস্টের ছুটির মৌসুমে ট্রান উপত্যকার মিলাও শহরের মধ্যে দিয়ে যাওয়া ন্যাশনাল রোডে ভয়াবহ যানজট হতো। এখন এই সেতু ট্রান উপত্যকার সর্বনিম্ন অংশকে পাশ কাটিয়ে গ্র্যান্ড কুর্সেস রেলেগান ন্যাশনাল পার্কের মধ্যে থাকা 2টি চুনা পাথরের মালভূমি কুর্সিস ডুলার্জেস এবং কুর্সিস র্যাঙ্ককে সরাসরি যুক্ত করেছে। এর ফলে এই এলাকা যাতায়াত ব্যবস্থায় এসেছে বৈপ্লবিক পরিবর্তন। ব্রিজের কাঠামো নিখুঁত রাখতে ইঞ্জিনিয়াররা ব্যবহার করেন অত্যাধুনিক জিপিএস প্রযুক্তি, কারণ এটি পিলার ভিত্তি থেকে শীর্ষ মাত্র 10 সেন্টিমিটার বুলেই উপর গিয়ে 6 মিটার পর্যন্ত পার্থক্য তৈরি করতে পারত। 2003 সালে নভেম্বর মাসের সমস্ত পিলার উচ্চতা 245 মিটারে পৌঁছায়, যা তখন বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ পিলার রেকর্ড ছিল। 2.5 কিলোমিটার দীর্ঘ রোড সেকশনের জন্য তৈরি করা হয় 2200টি আলাদা ইস্পাত সেগমেন্ট, যার প্রতিটি ওজন ছিল 90 টন। এতবার সেগমেন্ট বসাতে ব্যবহার করা হয় বিশেষ হাইড্রোলিক জাম্প সিস্টেম, যা রোডের প্রায় অর্ধেক ওজন বহন করে, ফলে পিলারের উপর চাপ কমিয়ে দেয়। 2003 সালে ফেব্রুয়ারিতে উত্তর ও দক্ষিণ অংশে রোড সেগমেন্টের 2টি 99% নির্ভরতার সঙ্গে প্রথমবার মতো মিলিত হয়। অতিরিক্ত স্থায়িত্বের জন্য বসানো হয় 7টি বিশাল স্টিল পাইলন, যার প্রতিটি উচ্চতা ছিল 90 মিটার ও ওজন 700 টন। পুরো ব্রিজের রোডের শক্তি যাচাই করতে একসঙ্গে 32টি ট্রাক চালানো হয় সেতুর উপর। এতে সেতুটি 25 সেন্টিমিটার পর্যন্ত তুলেছিল, যেখানে অনুমোদিত সীমা ছিল 45 সেন্টিমিটার। 2004 সালে ডিসেম্বর ব্রিজটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আর আজ 2 দশক পরও এটি গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে এক মহাকাব্যিক প্রকৌশল কীর্তি হিসেবে।